আমি আজকে এনটি ইউএসবি মিনি, এটা রোডের একটা মাইক্রোফোন। সো এটা আমি আনবক্স করব। সো আমি এখন যে ভয়েস ওভারটা রেকর্ড করছি, এটাও কিন্তু এনটি ইউএসবি মিনি দিয়েই করছি। এবং এই বক্সের সাথে আপনারা কী কী পাচ্ছেন সেটা দেখাবো। সো বক্সটা আনবক্স করে নিলাম। করার পরে বক্সের ভিতরে আরেকটা বক্স আছে যেখানে লেখা আছে এটাতে স্টুডিও কোয়ালিটি পাওয়া যাবে, হেডফোন আউটপুট আছে, ইউএসবি কানেক্টিভিটি আছে, ডিটাচেবল ডেস্ক স্ট্যান্ড আছে এবং এটাতে কিন্তু পপ ফিল্টার আছে বিল্ট ইন। আর ফ্রন্টে এনটিএসবির হচ্ছে মাইক্রোফোনে একটি ছবি আছে, লোগো আছে। সো বক্সটাকে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথেই দেখতে পাচ্ছি একটা ছোট সেফটি আপনার হচ্ছে পেপারস আছে, কুইক স্টার্ট গাইড আছে, ম্যানুয়ালস। এটা আমাদের হচ্ছে মাইক্রোফোন। এই বক্সের ভিতরে আরেকটা যে বক্স ছিল সেটা আমি ওপেন করার পর দেখতে পাচ্ছি এটা ডেস্ক স্ট্যান্ড দিয়েছে। এটা কিন্তু ডিটাচেবল এবং ম্যাগনেটিক স্ট্যান্ড। বটমে হচ্ছে রোডের লোগো আছে এবং ডেস্ক স্ট্যান্ডের ভিতরেও তাদের গোল্ড কালারের একটি লোগো সাইন দেওয়া আছে। এখানে মোস্ট প্রবাবলি ইউএসবি কেবল আছে এবং এটা হচ্ছে ইউএসবি টাইপ সি কেবল আমি যতটুকু জানি। ইউএসবি টাইপ সি কেবল দিয়েছে। মোস্টলি এখন সবগুলোতে ইউএসবি টাইপ সি থাকে, শুধু রোড এনটি ইউএসবি যেটা আগের ভার্সন ছিল সেটাতে কিন্তু কোনো ইউএসবি সি ছিল না। এটার আরেকটা আপগ্রেডেড ভার্সন আছে। আর এটা হচ্ছে আপনার একটা নব দিয়েছে যেটা দিয়ে আপনি হচ্ছে বুমের সাথে কানেক্ট করতে পারবেন, বুম স্ট্যান্ডের সাথে কানেক্ট করতে পারবেন। এই কেবলের ভিতরে রোডের হচ্ছে লোগো দেওয়া আছে ইউএসবি কেবলের ভিতরে। এবং আহ, সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এই কেবলটা বেশ বড়, অ্যারাউন্ড 3 মিটারের মতো এটার লেন্থ হবে। এবং এই হেডফোনটা একদম টোটালি জিরো লেটেন্সি মনিটরিং, মানে হচ্ছে আপনি হেডফোন দিয়ে খুব ইজিলি আপনি শুনতে পারবেন যেটা ভয়েস দিচ্ছেন আপনি। সো এখন আমি এটার ওয়েটটা চেক করব যে এটা অ্যাকচুয়ালি কতটুকু ওয়েট, কারণ আমার কাছে যেটা ফিল হচ্ছে এটা বেশ ভালো ওয়েট ছিল। এবং কোনো রকমের এডিট ছাড়া একদম র ভিডিওটাই আমি হচ্ছে প্রডিউস করব। সো শুধু ডিভাইসের ওয়েটটা হচ্ছে 495 গ্রাম। যদি আমি ডিটাচেবল ডেস্ক স্ট্যান্ডটাকে অ্যাড করি 587। আচ্ছা, ইউএসবি কেবলটাকেও আমি অ্যাড করি, টোটাল ওয়েটটা দেখি কত আসে। সো টোটাল ওয়েট হচ্ছে 643 গ্রাম। শুধু ডিভাইসটা হচ্ছে 495 গ্রাম, যেটা যথেষ্ট হেভি। হ্যাঁ, আধা কেজি বলা যায় আর কি, অলমোস্ট। বিল কোয়ালিটিটা বেশ ভালো ছিল, অনেক হেভি ছিল। এবং ব্যাক সাইডে হচ্ছে আপনার এটার ইউএসবি কেবল কানেকশন দেওয়া আছে এবং হচ্ছে হেডফোন জ্যাক দেওয়া আছে 3.5 mm। সো ম্যাগনেটটা দেখি কীরকম স্ট্রং। ম্যাগনেটটা বেশ ভালো স্ট্রং, মানে সহজে এটা খুলে যাবে না। একটু বেশ একটু টান দিয়ে চেক করতে হয় যে আসলে কতটুকু খোলা যাবে। এখানে একটা পয়েন্ট দেওয়া আছে, যে পয়েন্টটাকে হচ্ছে এই যে একটা গ্যাপ আছে, সো এই গ্যাপের ভিতরে এটা দিলে এটা কানেক্ট হয়ে যাবে টেক্সট স্ট্যান্ডের সাথে। এবং আমি রেকর্ডিংয়ের সময় কোনো পপ ফিল্টার ইউজ করছি না, যেহেতু এটাতে বিল্ট ইন পপ ফিল্টার দেওয়া আছে বলেছে।
এটা মুভ করা যায়। জিনিসটা খুবই কম্প্যাক্ট, পোর্টেবল। এটা আপনি ইজিলি ক্যারি করতে পারবেন এবং ডিটাচ করে আপনি যে কোনো একটা পাউচ ভিতরে এটাকে আপনি রেখে এটা আপনি ট্রাভেল করতে পারবেন। আর রাবারের এই নবটাকে খুলে আমি মেটালের যে নবটা দিয়েছে সেটা যদি আমি কানেক্ট করে ফেলি এটার সাথে, তাহলে কিন্তু আমি বুম স্ট্যান্ডের সাথে কানেক্ট করতে পারবো, প্লাস হচ্ছে কিছু ট্রাইপডের সাথেও কানেক্ট করা যায়। আমি মেনলি এখন এটাকে আমার ট্রাইপড আছে একটা, সেটার সাথে কানেক্ট করে আমি ডেস্কে ইউজ করব। সো ওভারঅল এতটুকুই ছিল। সো আশা করছি এটার অডিওটা চেক করা যাবে।